আসসালামু আলাইকুম। সমাধান মাসুদ মিয়াকুর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে একটি মিয়াকো ওয়াশিং মেশিন 9 কেজি। তো এই 9 কেজি ওয়াশিং মেশিনটার প্রবলেম হচ্ছে সার্কিটের প্রবলেম ছিল। এটা আরও 5-7 বছর আগের প্রোডাক্ট। তো বর্তমানে এটার সার্কিটটা পাওয়া যাচ্ছিল না। তো সেই কারণে আজকে একটি ইউনিভার্সাল সার্কিট দিয়ে এটাকে কমপ্লিট করলাম। এটা আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসছিলাম, কিন্তু আমাদের সার্ভিস সেন্টারও এটা নেই। এটা হচ্ছে আমাদের মিয়াকো সার্ভিস সেন্টার। তো যাই হোক, এটা ইউনিভার্সাল সার্কিট দিয়ে এটাকে রেডি করেছি। আপনাদের যাদের ওয়াশিং মেশিন সমস্যা, সার্কিট পাচ্ছেন না, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সর্বোচ্চভাবে চেষ্টা করব কমপ্লিট করে দেওয়ার জন্য। এই যে এইটা হচ্ছে আপনার অটো সার্কিট ইউনিভার্সাল। যদি আমি একটু চালিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসলে ব্যস্ততার মাঝে আমি আসতে পারি না ভিডিও নিয়ে অনেক দিন ধরে। আর তাছাড়া অনেকে অপেক্ষায় থাকেন যে সমাধান মাসুদের কোনো ভিডিও পাচ্ছি না কী কারণে। তো যাই হোক, অনেক ব্যস্ততার জন্য ভিডিও বানাইতে পারি না। তো আজকে একটু সময় পেয়েছি, হরতালের দিন, কাজকর্ম কম আছে, শুধু আমি আসছি আর আমার ছোট ভাই সে আছে। তো যাই হোক, আপনারা অনেকেই মেসেজ করেন। তো আসলে মেসেজ করলে ওইভাবে রিপ্লাই দেওয়া পসিবল হয় না, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি, যা বলে বোঝানো যাবে না। আপনারা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে নক না দিয়ে, পেজে নক না দিয়ে, ইউটিউবে নক না দিয়ে আপনারা সরাসরি কল করবেন। সরাসরি কল করলে সাথে সাথে রেসপন্স হবে। এখন আপনারা মেসেজ করলেন আজকে, আর আমি আপনাদের সেই মেসেজ দেখি 1 মাস পরে বা 15 দিন পরে, তো তখন অনেকেই মন খারাপ করেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো আপনারা সরাসরি আমাকে কল দেবেন। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে আপনারা নক না করে সরাসরি কল দিলে সাথে সাথে সার্ভিস পাবেন, সাথে সাথে জানতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।